বেয়ারিং এর মোটর, মেড ইন পাকিস্তান, 165 RPM এর ওয়ারেন্টি। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে নিতে চান তারা আমাদের সময় শিখে নেবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি রাজকীয় 5 পাকা সিলিং ফ্যান ইসলাম 365 RPM। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 3টা কালার, দেখেন ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালার। সবাই বলতে চাই সুনীল ভাই 5 পাকার মধ্যে কি 3-4টা কালার নাই? তো আজকে কিন্তু রাজকীয়ভাবে 5 পাকা সিলিং ফ্যান নিয়ে আসলাম 3টা কালার। আর তার মধ্যে হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। আর এটার বিস্তারিত আমি সব কিছু বলে দিচ্ছি, কত RPM থেকে শুরু করে সাথে কি কি পাবেন আমি সবই আপনাদেরকে বলে দিচ্ছি। কালার যেটা হচ্ছে গোল্ডেন কালার, আর হচ্ছে অফ হোয়াইটের কালারটা হচ্ছে স্টম পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মোটর, যেটা হচ্ছে এনার্জি সেভিংয়ের মধ্যে ডাবল বেয়ারিং মোটর অ্যান্ড 100% কপার রেট গ্যারান্টি। পাক পাঞ্জাবের মধ্যে কিন্তু আপনার একটা জিনিস হচ্ছে সবচেয়ে এক কথা হচ্ছে ডাবল বেয়ারিং। আর প্রত্যেকটা পাকা পাবেন অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে কোনো দিন জং ধরবে না, মরছে পারে। তো এটা ডাবল বেয়ারিংয়ের মধ্যে মেড ইন পাকিস্তান তো খোদাই করে আমি দেখাই দেবো। তো এর মধ্যে কত RPM থেকে শুরু করে আমি সব আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা ওয়াট হচ্ছে মাত্র 95 ওয়াট, আর হচ্ছে ম্যাক্সিমাম এয়ার ডেলিভারি হচ্ছে 325, আর সবচেয়ে হাই স্পিড যেটাকে বলে 365 RPM এর সিলিং ফ্যান। কিন্তু 365 RPM এর সিলিং ফ্যান যেটা হাই স্পিডের মধ্যে, এই প্রথম বাংলাদেশের হাই স্পিডের মধ্যে সবচেয়ে 365 RPM এর সিলিং ফ্যান। তো এটার ডিটেলটা আমি বলে দিলাম। অ্যান্ড সাথে কি কি পাবেন, সাথে দুটো যে এটা যে একটা ক্যানাপি পাবেন, যে রডগুলো পাবেন, তারপর যেটার সাথে যে ক্যানাপিটা পাবেন, তারপর 5টা পাকার সাথে 5টা ডিজাইন পাবেন। তো এর মধ্যে আরেকটা জিনিস বলে দিই, আগে দেখতাম যে আমরা ফ্যান চলতেছিল ডিজাইনগুলো খুলে যেত। তো পাক পাঞ্জাবে কিন্তু নতুন করে আপডেট নিয়ে আসলো স্ক্রু সিস্টেম। দেখেন প্রত্যেকটাতে কিন্তু স্ক্রু সিস্টেম দেখেন। আর এদিকে আমি দেখালাম ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। যেমন অফ হোয়াইটের মধ্যে গোল্ডেনের কাজ করার কারণে দেখেন ফ্যানটা কতটা দেখতে রাজকীয় লাগে। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, 2023 খোদাই করা, পিওর কপার খোদাই করা। এন্ড যদি অরিজিনাল হয় 100% কপার রেট গ্যারান্টি, 100% কপার রেট। আপনার যে লেখাটা বক্সেও থাকবে, বডিতেও থাকতে হবে। এক কথা যেটাকে বলা হয়, বক্সেও আছে, বডিতে থাকবে তো বক্সে আছে। তো প্রত্যেকটা পাকায় কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাকা। আর 2023-এর প্রোডাক্ট তো 2023-এ খোদাই করা লেখাই থাকবে, 100% কপার রেট গ্যারান্টি, 100% কপার রেট গ্যারান্টি লেখা থাকবে। তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। তো একটা সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকে এটার তারগুলা খুঁজে পাচ্ছে না যে সুনীল ভাই আপনার তারগুলা কীভাবে গুলো। তো এই দুইটা নাট খুলেই কিন্তু একটা ম্যানুফ্যাকচারের যে তারগুলো আছে এটাতে দিয়ে রডটা দিয়ে আপনি সুন্দর করে বের করে নিতে পারবেন। তো এটা কালারটা যেটাই বললাম, এটা পাক পাঞ্জাবের যে মডেলটা অফ হোয়াইট কালার অ্যান্ড গোল্ডেন কালার, সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। আর তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যাট কালার, যেটাকে বলে ম্যাটের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, পাক সুপারের ফ্যান। তাও আবার একটা বলে দিই 380 RPM এর সিলিং ফ্যান। দেখেন এটার আমি সবগুলো কীভাবে অরিজিনালটা চিনবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা, 2023 খোদাই করা, 100% কপার রেট গ্যারান্টি খোদাই করা, অ্যান্ড RPM 380 RPM, ওয়াট মাত্র 80 ওয়াট। এটা হচ্ছে ম্যাট কালারের মধ্যে সবচেয়ে ব্ল্যাকের মধ্যে। সবাই বলতেছে সুনীল ভাই ম্যাট, আমরা ম্যাটের মধ্যে অনেকে কিন্তু যারা ইন্টেরিয়ার ডিজাইনগুলো করেন তাদের কিন্তু ম্যাট কালারের জন্য কিন্তু অনেকে অনেক খোঁজেন যে একটা রাজকীয় একটা সিলিং ফ্যান লাগবে, বা একটা ম্যাট কালার কোথায় পাবো যে সারা জীবন কোনো দিন উঠবে না। তারপরে একটা হচ্ছে সাউন্ডলেস সিলিং ফ্যান, শব্দবিহীন সিলিং ফ্যান, যেটাকে বলে পাক পাঞ্জাবি সুপারের মধ্যে সবচেয়ে শব্দবিহীন সিলিং ফ্যান। তো এটার সাথে কী কী পাবেন আমি সেটা বলে দিচ্ছি, অরিজিনাল কীভাবে সেটা বলে দিচ্ছি, অ্যান্ড এটা ওয়ারেন্টি কত বছর। তো এটার ওয়ারেন্টি কত বছর আমি সেটা জানার আগে আমি আজকে আপনার আমি যে কথা কাজে যে বলছি যে সুনীল ভাইয়ের কথা কাজে মিলে আছে কিনা সেটা যাচাই করার জন্য আজকে কিন্তু সরাসরি ফ্যানটা আমি ঝুলিয়ে রাখছি, যে আজকে চালিয়ে দেখাবো। কাস্টমারকে তো অনেকে বলতে হয় যে সুনীল ভাই অন্যান্য জায়গায় দেখি আমরা ফ্যান বলে ভাই সাউন্ডলেস, কিন্তু ভাই কাজে কথা কাজে মিল থাকে না। তো অ্যাকচুয়ালি
কথা কাজে মিল রাখার জন্য সুনীল ভাই সবসময় কিন্তু সবসময় যেটা চালিয়ে দেখা সব কিছু ফ্যান যে কোনো জিনিসই ব্লেন্ডার বলেন রাইস কুকার বলেন যে কোনো জিনিসই কিন্তু ভিডিওতে সুনীল ভাই চেক করে দেয়। তো আজকে আমি আপনাদেরকে ফ্যানটা চালিয়ে দেখাবো যে শব্দবিহীন সিলিং ফ্যান আর দেখতে কতটা রাজকীয় লাগে আমি এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো আজকে যে ফ্যানটা আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান আর শব্দবিহীন সিলিং ফ্যানের কারণে কিন্তু ফ্যানটা দেখতে কতটা রাজকীয় লাগে দেখেন ভিউয়ার্স। আর যেটাকে বলা হয় শব্দবিহীন, তাই ফ্যানটা ঘুরলে কতটা সুন্দর লাগে দেখেন আর কাজগুলোর সাথে কারণে কিন্তু কতটা সুন্দর লাগে দেখেন ভিউয়ার্স। আর মানে একটা কথা বলছে শব্দবিহীন সিলিং ফ্যান আর কতটা রাজকীয় দেখলেই বুঝতে পারবেন যে অফ হোয়াইটের মতো কিন্তু কালার কিন্তু আপনার তিনটা, আমি আজকে অফ হোয়াইট কালারটা নিয়ে ভিডিও করেছি। তো বাট আজকে যে গোল্ডেন কালারটা, তারপর হচ্ছে ম্যাট কালার যেটাকে ব্ল্যাকটা, তো তিনটা কালারই কিন্তু আপনার রাজকীয় দেখেন আর দেখেন কতটা রাজকীয় লাগে দেখেন ভিউয়ার্স। আর আমি একটা জিনিস ফুল স্পিডে এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো যে শব্দবিহীন কথা কাজে মিল। এক কথা হচ্ছে কথা কাজে মিল থাকতে হবে, যে সুনীল ভাইয়ের কথা কাজে একটা কথা, আল্লাহর রহমতে আপনাকে দোয়া এন্ড ভালোবাসা কিন্তু একটা সবাই একটা কথা বলে যে সুনীল ভাইয়ের অন্তত কথা কাজে মিল আছে, সেই জন্য আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাচ্ছি। আর দেখেন আজকে স্পিডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা রাজকীয় লাগে দেখেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স আমি এখন কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি ফ্যানটা কত স্পিড, মানে শব্দবিহীন সিলিং ফ্যান আর বাতাস, তীব্র বাতাস, স্পিডটা আগে দেখেন আপনারা যে ফ্যানটা কীভাবে ঘুরতেছে সেটার কিন্তু স্পিড আপনারা দেখবেন যে কতটা স্পিডে ফ্যানটা ঘুরতেছে। দেখেন একবারে একটু সাউন্ড একটু নিয়ে আসা যাবে না দেখেন প্লিজ, এই যে আজকে দেখাচ্ছি দেখেন কোনো শব্দ নাই দেখেন। এই জন্য আজকে আপনাদেরকে মানে সশরীরে সব মানে ক্যামেরাটা কিন্তু আমি আজকে সামনে নিয়ে আসলাম। অনেকে বলতে ভাই দূরের থেকে ভিডিও করলে তো শব্দ হয় না, তো আজকে কিন্তু আমি সশরীরে দেখেন সামনে নিয়ে আসলাম যে ফ্যানের কোনো শব্দবিহীন সিলিং ফ্যান। আর দেখেন কতটা রাজকীয়, কোনো শব্দ না আর শব্দ কোনো দিন হবে না। আর আরেকটা হচ্ছে এগুলো হচ্ছে ডেকো রং করা, যেগুলোর কারণে কিন্তু কোনো দিন রং উঠবেও না আর ফাঁসবেও না আর যে কোনো জিনিস হবেও না। আরেকটা জিনিস আর ফুল এটা কিন্তু মেটাল আর এগুলো হচ্ছে ডিজাইনগুলো গোল্ডেনের কারণে কিন্তু কতটা রাজকীয় লাগে। একমাত্র সিলিং ফ্যানটা যখন ইউজ করবেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে ফ্যানটা কতটা রাজকীয় সিলিং ফ্যান। তো এটার আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, তো ডিজাইনের আমি 5টা ডিজাইন দিয়ে কিন্তু আপনার ভিডিও করে দিচ্ছি অ্যান্ড প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে সিঙ্গেল ডিজাইনগুলো পাবেন 5 পাকার জন্য 5টা ডিজাইন, তার মধ্যে হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা ফ্যানের সাথে 20 বছরের ওয়ারেন্টি, অবশ্যই কার্ডটা বুঝে নেবেন, আমার থেকে নেন না যার থেকে নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা নিজেরা সার্ভিসিং করতে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, যে কোনো প্রবলেম 1 থেকে 2 দিনের মধ্যে আমরা সার্ভিস করে দেবো। মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলে আমরা হোম ডেলিভারি। এবার বলা যায় দামটা কত, আসলে দামটা কিন্তু আমি একটা কথা বলবো যে সবসময় কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে ধামাকা প্রাইজে দিয়ে আসে। তো ধামাকা প্রাইজে অনেকে আবার একটা কথা বলতে পারেন যে সুনীল ভাই কালারের জন্য কি আবার আলাদা কোনো দাম কিনা। সুনীল ভাই কিন্তু এই কাজগুলো করে না। অন্যান্য ভিডিওতে দেখবেন অন্যান্য ব্লগাররা দেখবেন যে গোল্ডেন নিলে এক কালার, ভাই অফ হোয়াইট নিলে এক কালার আর ব্ল্যাক নিলে এক কালার। তো সুনীল ভাই কিন্তু সবসময় মানে যেটাকে বলে ধামাকা তো ধামাকেই। আর সবসময় একটা জিনিস করবেন যে সবসময় কিন্তু অন্যান্য ভিডিও থেকে অন্তত 500 থেকে 1000 টাকা মিনিমাম কম পাবেন। আর নাহলে অন্য ভিডিওগুলো দেখবেন, তারপরে দরকার আমার ভিডিও দেখবেন, তারপর আপনি জাস্টিফাই করতে পারবেন যে সুনীল ভাইয়ের রেট কত আর হচ্ছে অন্যান্য ব্লগারদের রেট কত। তো ওয়ারেন্টি অবশ্যই 20 বছর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন আমার থেকে, যাতে না আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে সেদিকেও সার্ভিস ওয়ারেন্টি করে দেবো। তো আজকে কিন্তু ধামাকা একটা প্রাইজে দেবো যেটা অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দামে আমি আজকে দাম দেবো মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা মানে আপনাকে বলবো যে তাও একটা বলে দেই, এটা 3 দিনের জন্য একটা অফার থাকবে আমাদের। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু এখন অফারগুলো দিয়ে থাকে। তো আজকে 3 দিনের অফার, এর আগে কিন্তু দামগুলো ছিল কিন্তু অনেক প্রায় 11,000 উপরে, 11,500 টাকা। তো আজকে আমাদের 3 দিনের অফার চলবে। আমাদের এটা নিউ মার্কেটে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স একটা শুভ দিন চলে আসতেছে, তো আমরা অন্য জায়গাটা আউটলেট করতেছি, সেই বিধাতে আজকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবচেয়ে ধামাকা প্রাইসে দেবে মাত্র 10,500 টাকা। 10,500 টাকার মধ্যে আপনি অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার তিনটা একই দাম পাবে মাত্র 3 দিনের একটা অফার থাকে। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন। অবশ্যই বিকাশে করার আগে যে সুনীল ভাই আছে কিনা বা ফ্যানগুলো অরিজিনাল কিনা সেটা কিন্তু অবশ্যই ভিডিওতে আপনার যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন। আগে টাকা পাঠিয়ে প্রতারিত হবেন না যে সুনীল ভাই আছে কিনা। আর আমাদের যে নাম্বারগুলো আছে দুইটা নাম্বার, যেমন আপনার এয়ারটেল নাম্বারের রুবি নাম্বার যেটা 913 আর 975 যেটা ওই নাম্বারগুলো, অবশ্যই এই নাম্বারগুলো যাচাই বাছাই করে আপনারা বিকাশে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।